এখানে? আমি তোকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি। জানতাম তুই এখনো রেডি হসনি। চল চল তোকে রেডি করিয়ে দিই। কোথায় যাব? চল তোকে রেডি করিয়ে দিই। ব্যাপারটা কেমন হাস্যকর না? আজ তোর বিয়ে আর তুই এখন আমাকে সাজিয়ে দিবি। কোথায় তোকে সবাই মিলে সাজিয়ে দেবে আর তুই আমাকে সাজিয়ে দিবি? চল। আমি জানি একটা পাগলি রয়েছে যে আমিনা সাজিয়ে দিলে সে সাজতে পারে না। আমিনা সাজিয়ে দিলে তার হয়ই না। কিন্তু এই পাগলিটাকে সাজিয়ে দেওয়ার জন্য তুই তো আর থাকবি না। আমি জানি রে তোর খুব কষ্ট হচ্ছে। আরে কষ্ট পাবো কেন? আজ আমার কতটা আনন্দের দিন বলতো। আজ তোর বিয়ে, আমি কতটা খুশি তুই জানিস? আর তাছাড়া আজ তোর বিয়ে, কাল তুই সারা জীবনের মতো এই ঘর থেকে বিদেয় হয়ে যাবি। আর এই ঘরে আমি একা রাজত্ব করব। আর যেই ঘরে ঘুমোনো নিয়ে এতটা ঝামেলা করতিস সেই ঘরটা শুধুমাত্র আমার একার হবে। আর তুই বাড়ির বড় বলে সবসময় আমাকে সেকেন্ড হ্যান্ড জিনিস ইউজ করতে হতো। এখন থেকে আমি আর কোনো সেকেন্ড হ্যান্ড জিনিসই ইউজ করব না। এখন থেকে বাবা শুধুমাত্র আমাকেই জিনিস কিনে দেবে। এই দেখ, তুই হওয়ার পর থেকে তোকে যে সব জিনিসের ভাগ দিতে হতো সেটা বললি না। দেখ, তুই বাড়ির বড় বলে তোকেই সবাই বেশি ভালোবাসে, আমাকে কেউ বেশি ভালোই বাসে না। তুই বাড়ির ছোট বলে তোকে সবাই ভালোবাসত। তুই সবসময় আমাকে হিংসা করিস। আমি চলে গেলে তুই খুব শান্তি পাস না? নে, কাল চলেই যাচ্ছি, যত খুশি আনন্দে থাকবি। সত্যি সত্যি চলে যাচ্ছিস দিদি? তুই তো জানিস তোকে ছাড়া এই পাগলিটা একদম থাকতেই পারে না। তুই চলে গেলে আমি প্রতিদিন কার সাথে সকালে বিছানা গোছানো নিয়ে ঝগড়া করব? তোর মনে পড়ে দিদি, এক্সাম আমার হতো আর তুই কোনো কারণ ছাড়াই আমার সাথে রাত জেগে বসে থাকতিস। কই, আমি তো তোর কোনো এক্সামে রাত জাগতাম না, কিন্তু তুই, আমি যতক্ষণ পড়তাম ততক্ষণ তুই রাত জেগে বসে থাকতিস। আমার তো নাচ গানের প্রতি কোনো আগ্রহই ছিল না, কিন্তু তুই জোর করে করে আমাকে নাচ শেখাতিস। তুই যদি না জোর করতিস তাহলে হয়তো আমি এগুলো কিছুই পারতাম না। আমি বারবার ভুল করতাম আর তুই ভুলটাকে শুধরে নতুন করে শিখিয়ে দিতিস। সরস্বতী পূজা হোক বা স্কুলের যে কোনো অনুষ্ঠান, তুই যদি না শাড়ি পরিয়ে দিতিস আমার হতোই না। মেয়ে হয়ে আমি সাজতে পারি না এটা একটু শুনতে অদ্ভুত লাগলেও, কিন্তু কি বলতো, আমি না কোনোদিন এটা চেষ্টা করেই দেখিনি, কারণ আমি জানতাম তুই আছিস। তুই থাকতে নিচে থেকে এগুলো করার কোনো মানেই ছিল না আমার কাছে। তোর মনে আছে আমার কোনো ফ্রেন্ডসদের বার্থডে পার্টি বা আমার কোথাও ঘুরতে যাওয়ার হলে তুই মাকে লুকিয়ে আমাকে টাকা দিতিস? রাস্তায় বেরোলে তুই আমার হাতটা শক্ত করে ধরে রাস্তা পার করিয়ে দিতিস। আমি জানি রে তুই আমাকে কতটা ভালোবাসিস, আমিও তোকে অনেক ভালোবাসি। আমি জানি না আমি তোকে ছাড়া কি করে থাকবো, কিন্তু এটা জানি তোকে ছাড়া আমাকে থাকতে হবে।